আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাইদুল ভাই, দর্শকের উদ্দেশ্য পরিচয়, আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার খামারটা তাহিদুল ডেলি খামার। আমার জেলাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা। তো মূলত আমি বকনা বিক্রয় করে থাকি সবসময়। আমার খামারে অলস টাইম বকনা বাচ্চাগুলো আছে এবং পাওয়া যায়। তো আজকে দর্শক ভাইদের আমি 4টা বাচ্চা দেখাবো, তার মধ্যে 2টা রেড ফিজিয়ান বাচ্চা দেখাবো ইন্ডিয়ান, আর একটা মুন্ডি দেখাবো, একটা হলস্টাইন ফিজিয়ান। এই মোট 4টা বাচ্চা দেখাবো এবং খুব জাত মানেও ভালো। তো সারা জীবন তো বর্ণনা দিয়েই আইছি, তো এবার আর বর্ণনা দেব না। দর্শক ভাইরা বাচ্চা 4টা যাচাই বাছাই করে দেখি, বর্ণনা করে ইনশাল্লাহ নিবে। আর এই বাচ্চা 4টা দর্শক ভাই নিলে ইনশাল্লাহ আশা করি ঠকবে না। আর রেড ফিজিয়ান বলতে তো অনেকজনই দেখাইছে ভাই, তো আমার 2টা বাচ্চা ইনশাল্লাহ আমি দেখাবো। দর্শক ভাইরা এই 2টা বাচ্চা যাচাই বাছাই করবে এবং বিচার বিশ্লেষণ করে ইনশাল্লাহ নিতে পারবে। এই তো দর্শক ভাইদের উদ্দেশ্য। চলেন যাই ইনশাল্লাহ। বন্ধুরা, শুরুতে দেখছেন 1 নম্বর বকনা, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তাইদুল ভাই, 1 নম্বর বকনাটা যখন এটা একটা হলস্টাইন ফিজিয়ান, এটার বয়স আছে আপনার 7.5 মাসের মতো। এটা একটা অরিজিনাল পিওর মুন্ডি বাচ্চা ভাই, বুঝছেন? এটা দেখেন, হ্যাঁ অরিজিনাল পিওর একটা মুন্ডি। এবং কেউ যদি বলে যে এটা মুন্ডি না কিংবা কোনো কিছু না, আমি ডবল টাকা দর্শক ভাইদের দিতে রাজি আছি। এটা একটা ইন্ডিয়ান অরিজিনাল মুন্ডি, চামচুচাও খুব ভালো, মাজাটা ভার, ডবল বডির একটা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই গরুদের, বুঝছেন? আর গলাতে ঝুল কুম্বল নাই বাচ্চাটার, খুবই সুন্দর, খুবই একটা মানসম্মত বাচ্চা ইনশাল্লাহ। দর্শক ভাইরা দেখেন মাজাটা ভার কত, দূরত্ব কত এর এটা। আর দর্শক ভাইদের 4টা নিপুল দেখান। দর্শক ভাইরা 4টা নিপুল ইনশাল্লাহ দেখুক, 4টা নিপুলই আছে, হ্যাঁ 4টা নিপিল আছে, খুব সুন্দর নিপিল আছে এবং মাজাটাও খুব ভার আছে ভাই বাচ্চাটাই। তাহলে তাইদুল ভাই, 1 নম্বরের বকনাটার বয়স কেমন? আসলে এই বকনাটার বয়স আছে 7 থেকে 7.5 মাসের মতো ভাই। এটা 7 থেকে 7.5 মাসের মতো এটা বাচ্চা আছে। আর বাচ্চাটার কানে পশম দেখছেন ভাই কত, এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি, হ্যাঁ অনেক পশম বড় বড়। আর এর মাথাটা কত সুন্দর, ফুটবলের মতো গোল ছোট্ট মাথা, এটা অরিজিনাল মুন্ডি ভাই। হ্যাঁ খুব সুন্দর খাওয়া দাওয়া। তাইদুল ভাই, দামটা কেমন রাখছেন? আসলে 1 নম্বর আর 2 নম্বর এই 2টা বাচ্চা আমি লটে চাবো ভাই। তো বন্ধুরা, এটা দেখলেন আপনারা 1 নম্বর বকনা, আমরা 2 নম্বর বকনা দেখবো, তারপর দামটা জানবো। খুব একটা ভালো পার্সেন্টের মুন্ডি ভাই, অরিজিনাল। দেখছেন 2 নম্বর বকনা, 2 নম্বর এটা জাতমান বাচ্চা ভাই। এটা একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা ভাই। এটার বয়সটা আছে আনুমানিক 8 মাসের মতো, বুঝছেন? এর মাথাটা একটু দেখান, ঠোঁটটা গোলাপি আছে, মাথাটা খুব ছোট্ট সুন্দর, কানটাও খুব ছোট এবং খুব একটা গরুদের বাচ্চা। আর বাচ্চাটা চামচুচাও অনেকটা পাতলা ভাই, খুব সুন্দর একটা গেটআপের বাচ্চা, খুরগুলা সাদা, বুঝছেন? আর মাজাটা অনেকটা ভার আর কি, যাকে বলা যায় এটা বাচ্চা হাই পার্সেন্টের। আমি মনে করি হাই পার্সেন্টের বাচ্চা থাকলে এটা একটা আছে ভাই ইনশাল্লাহ। দর্শক ভাইদের নিপুল 4টা দেখা দেন। দর্শক ভাইয়ের নিপুল 4টা দেখো, হ্যাঁ 4টা নিপিল আছে, 4টা নিপিলই গোলাপি, খুব সুন্দর নিপিল, খুব সুন্দর একটা বাচ্চা ভাই। তাহলে 2 নম্বর এটা বয়সটা বলছেন ভাই? এটার বয়সটা আনুমানিক 8 মাসের মতো ভাই, খুব একটা মানসম্মত বাচ্চা ভাই, বুঝছেন? এটা হাই বডির বাচ্চা, এটা ডবল বডি হবে বাচ্চাটাই। বন্ধুরা, এটা দেখলেন আপনারা 2 নম্বর বকনা, হ্যাঁ খুব সুন্দর একটা গেটআপের বাচ্চা ভাই। তাইদুল ভাই, এটা দেখেছিলেন 1 নম্বর বকনা, হ্যাঁ 1 নম্বর বকনা, এটা একটা মুন্ডি বাচ্চা, হ্যাঁ 2 নম্বর একটা হলস্টাইন ফিজিয়ান। 1 নম্বর আর 2 নম্বর দাম চাচ্ছে আমি লটে 1,65,000 টাকা ভাই। একটা মুন্ডি, একটা হলস্টাইন ফিজিয়ান, 1 নম্বর 2 নম্বর 2টা বাচ্চার দাম আমি 1,65,000 টাকা দাম চাচ্ছি ইনশাল্লাহ। দেখছেন 3 নম্বর বকনা, 3 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটা আপনার 8 মাসের মতো বয়স আছে। এটা একটা রেড ফিজিয়ান বাচ্চা, একটা ইন্ডিয়ান অরিজিনাল বাচ্চা ভাই। বাচ্চাটার ভাই একটু মাথাটা একটু দর্শক ভাইদের ধরেন, আসলে কত সুন্দর একটা গোলাকার মাথা, ছোট্ট কিন্তু দেখছেন, হ্যাঁ অনেকটা ছোট। কানটাও দেখেন মনে হচ্ছে অরিজিনাল 4 আঙ্গুল কান, ঘাটটা পুরো আডা লেভেল, খুব সুন্দর একটা গেটআপের বাচ্চা। আমি মনে করি মূলত রেড ফিজিয়ানের মধ্যে যদি কালে বাচ্চা, এরকম বাচ্চা আমার মনে হয় কোনো দর্শক ভাই দেখাতে পারে না ইনশাল্লাহ।
এটা ইন্ডিয়ান বাচ্চা, খুবই উন্নত জাতের ভাই। তো বাচ্চাটার মাজাটা আসলে দর্শক ভাইদের একটু মাজাটা দেখেন, এরপর কলস বসায়নি, যে একটা খুব গেটআপের মাজা, আর আসলে নিপুল চারটা দর্শক ভাইদের দেখেন মনে হচ্ছে একটা, হ্যাঁ অনেক ভালো মনে হচ্ছে একটা 5 মাসের প্রেগনেন্টের গরুর উলান, বুঝছেন, এত সুন্দর। হ্যাঁ, চারটা নিপুল আছে, খুব সুন্দর, খুবই জাত মানের বাচ্চা ভাই। দেখছেন নিপুল, দেখছেন চারটা দর্শক ভাইরা, খুব সুন্দর নিপুল আছে। আর বিশেষ করে নেচটাও খাটো, দেখছেন। তাইদুল ভাই 3 নম্বর এটার বয়সটা কেমন হবে? এটার বয়সটা আনুমানিক 8 মাসের মতো ভাই ধরা চলে আর কি। খুব সুন্দর একটা গেটআপের বাচ্চা, কারণ এটা বাচ্চা ভাই 7-8 মাস দুধ ছাড়তেই সময় লাগে তার। আর মাথাটা দেখেন কত সুন্দর গোলাগাল, এবং এখানে একটু ডিপ আছে, খুব সুন্দর একটা বাচ্চা ভাই। দাম কেমন লাগছে? আসলে 3 নম্বর আর 4 নম্বর এই দুটো আমি আবার লটে দিছি ভাই, দুইটাই রেড ফ্রিজিয়ান। এটা দেখলেন 3 নম্বর, চলুন আমরা পরবর্তী 4 নম্বর বকনা দেখব, তারপর দাম। আরজিবিটা দেখছেন পুরাটাই সাদা, খুব সুন্দর একটা গেটআপের বাচ্চা ভাই। মাজাটাও অনেকটা ভার, সুন্দর ইনশাল্লাহ। তারপরে দেখছেন 4 নম্বর বকনা, সুন্দর একটা বকনা দেখছেন। তাইদুল ভাই 4 নম্বর এটা জাত? এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ইন্ডিয়ান, ওটা সাতকিরি ভাই। তো বাচ্চাটা খুব জাত মানে ভালো, ঠোঁটগুলা দেখেন পুরাটা গোলাপি, খুব সুন্দর, মাথার এখানে একটু ডিপ আছে। আর আসলে দুইটা বাচ্চারই কান দর্শক ভাইরা দেখান কতটা ছোট, এটা হ্যাঁ কতটা ছোট। এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা, এর ঠোঁটটাও গোলাপি, খুব সুন্দর, মাথাটা ছোট, চামড়াটা অনেকটা পাতলা। এটা 9 থেকে 9.5 মাস বয়স আছে ভাই আনুমানিক। আর মাজাটা অনেকটা ভার, বুঝছেন, বাচ্চাটার অনেকটা মাজাটা ভার। আর নিপুল সাইডটা দর্শক ভাইদের বলতে গেলে নিপুল সাইডটাও দেখান দর্শক ভাইদের, খুবই ভালো ভাই, উলান খুবই ভালো। বাচ্চা দুটো অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা, তো খুবই আল্লাহ দিলে উলানটা মাশাল্লাহ। দেখছেন 4টা উলানই আছে, 4টা পাড়াই নিপুলি আছে দর্শক ভাই, খুব সুন্দর বাচ্চা ভাই। তাইদুল ভাই 4 নম্বর এটার বয়সটা বলুন? এটার বয়সটা আনুমানিক 9 থেকে 9.5 মাসের মধ্যে ভাই এটার বয়সটা। খুব একটা গরুদের বাচ্চা, আর চামচুটাও অনেকটা পাতলা, দেখছেন বাচ্চাটা, হ্যাঁ অনেকটা লম্বা। আর বিশেষ করে এর এই স্যাম্পলটা দেখেন অনেকটা লম্বা ভাই, এটা বাচ্চাটা অনেকটা লম্বা, এর বডিটা। অনেক গরু হয় কিন্তু গোলগাল খাটো, কিন্তু এটা সেই শেপের গরু না, এটা আরেক শেপের গরু। এই গরুটা লম্বা কত, গরুটা দেখছেন। তাইদুল ভাই এটা দেখেছিলেন 3 নম্বর, পাশে এটা 4 নম্বর। দামটা কেমন রাখছেন একসঙ্গে? আসলে দুইটা বাচ্চার দাম রাখছি আমি, এই দুইটার দামও 1,65,000 টাকা দাম রাখছি দর্শক ভাইদের কাছে। দুইটাই অনেকটা ভালো রেড ফ্রিজিয়ান বাচ্চা, দেখার মতো বাচ্চা ভাই। দর্শক ভাইরা বাচ্চা দুইটা যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ, আমি মূলত আশা করি। ইন্ডিয়ান বাচ্চা দুইটা 3 নম্বর আর 4 নম্বর একসঙ্গে দাম 1,65,000 টাকা, এই দুইটা আমি 1,65,000 টাকা দাম রাখছি ভাই দর্শক ভাইদের জন্য। দর্শক ভাইদের যে 4টা বাচ্চা আমি দেখাইছি, খুব মানসম্মত বাচ্চা এবং খুব ভালো। তার মধ্যে একটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি আছে, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আর 2টা রেড ফ্রিজিয়ান অরিজিনাল ইন্ডিয়ান। তো এই 4টা বাচ্চা দর্শক ভাইদের দেখাইছি। 4টা বাচ্চা কোনো দর্শক ভাই যদি নেয়, আমি মূলত আশা করি ঠকবে না। আর অনেক ভাইরাই তো রেড ফ্রিজিয়ান বাচ্চা নিছেন, তো ইনশাল্লাহ এই রেড ফ্রিজিয়ান দুইটার সঙ্গে মিলায়ে লেন। আর জাতমানের কথা বলবো না, দর্শক ভাইরা এখন বিবেক বিবেচনা করে যদি জাতমানে ভালো হয় তাহলে বাচ্চা দুইটা নিয়েন, ইনশাল্লাহ ঠকবেন না, আমি মূলত আশা করি ভাই।